আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতে পাচ্ছেন এরাবালি টিভি সবাইকে সুস্বাগত। এটা হচ্ছে নতুন 12 দিন বয়স ব্রয়লার মুরগি। ছোট্ট একটা ঘরের ভিতরে প্রায় 72-73 পিস ব্রয়লার আছে। তো আপনারাও চাইলে বাসায় পুষতে পারেন, বাসায় খাওয়াও হবে আবার বিক্রিও হবে। আমি রমজান মাসে বিক্রিও করব আবার এবং বাসায় খাওয়ার জন্য তৈরি করছি। মোটামুটি ভালো একটা ওয়েট চলে আসছে, তো চাইলে আপনিও তৈরি করবেন। শুধু ফিড দিই আমি, তাছাড়া অন্য কোনো ভ্যাকসিন আমি করি নাই।